গোপালগঞ্জ স্মার্ট এক্সচেঞ্জ থেকে আমি প্রশান্ত। গতকালকে কে যেন কমেন্ট করছিলেন যে ভাই 14-15 মধ্যে কিছু গেমিং ফোন দেখান, তাদের জন্য তিনটা ফোন, 14-15 না, 14-15, 13-14 মধ্যে তিন একদম গেমিং এডিশনারি ফোন কোম্পানি তৈরি করেছে গেম খেলার জন্য। হচ্ছে ট্রান্সফর্মার এডিশনের 8 জিবি, 128 জিবি, 6 জিবি, 128 জিবি, তিনটা বাজেটের। আর যেমনটা জানেন গোপালগঞ্জ স্মার্ট এক্সচেঞ্জের প্রত্যেকটা ফোন কিন্তু সুপার ক্লিন থাকে বডি কন্ডিশন। যেমন যদি এই ফোনটা দেখেন একদম 100 ফ্রেশ পাবেন, সুপার ক্লিন আছে। এবার থেকে আরেকটা মডেল, এই দুটো সেম মডেল কিন্তু দুইটা কালারে পাচ্ছেন, ফুল সেটআপ সহ। যারা 11,000 টাকা, 10-11,000 টাকা বাজেটের মধ্যে যাচ্ছেন তাদের জন্য একটা ফোন আছে, এটাও স্পেশাল এডিশন গেমিং ফোনের জন্য তৈরি করা। আমাদের লোকেশন হচ্ছে গোপালগঞ্জ সদর, চৌরঙ্গি নুরুজ্জামান সুপার মার্কেটের দ্বিতীয় তলা। 11 থেকে শুরু করে 15-16 পর্যন্ত গেমিং এডিশনের ফোনগুলো দেখাই দিলাম। জানিয়ে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসুন গোপালগঞ্জ স্মার্ট এক্সচেঞ্জে বেস্ট প্রাইসে বেস্ট ফোন কেনার জন্য। সবাইকে ধন্যবাদ।